ওকে তো আজকে আমরা হারাতে চলেছি হচ্ছে ভলকানোকে। তো এখানে অনেক বসি আছে, একটা শামুক হয়ে গেছে। তো আজকে আমরা ভলকানোকে হারাবো, ওটার টিকিট নেই। তো যদি আজকে আমরা ভলকানোকে না হারাতে পারি তাহলে অন্য কোনো ভিডিওতে ভলকানোকে হারাবো। ওকে, ফাইটে ক্লিক করা যাক, তখন ফাইট করা যাক। ওকে, ওকে তো শুরু হয়ে গেছে ফাইট। এখন ফাইট রাউন্ড 1 ফাইট হচ্ছে। দেখো, তোমরা যদি ওয়াস্পকে হারানোর ভিডিও দেখতে চাও তাহলে কমেন্ট অবশ্যই বলবে। যদি ওয়াস্পকে তো হারিয়েছি, কিন্তু উইডোকে যদি হারানো দেখতে চাও তাহলে কমেন্টে বলবে, কমেন্টে বলে দিও, তাহলে আমি উইডোকেও হারাবো। কমেন্টে বলে দিলে হারিত। কে তো মাইরা দিছে ভাই, তো পারি নাই, এখন মাইরা দিছে। কতটুকু নিলে জানি না, আজকে পারবো কি পারবো না জানি না। টপ 1-এ আজকে পারবো কি পারবো না জানি না। যদি আজকে না পারি তাহলে অন্য কোনো ভিডিওতে দেখা হবে। যদি না পারি অন্য কোনো ভিডিওতে ভলকানোকে হারাবো। কে একটা শর্ট কালেক্ট করি, কোন শর্টটা আছে জানি, এই যে কোন শর্টটা জানি, এই শর্টটা, এই শর্টটা দিয়ে ভালোই খেলা যায় ভলকানোর সাথে। কে তো এখন ফাইটে এসে পড়ছে ভাই, আসি দেখি ফাইট শুরু। কে তো ভলকানো এই যে এসে পড়ছে, আর আমি এখানে ভলকানোর মতো ফোর্স দিলাম ভাই একটা, লাগতেছে ফাইটে। কে তো শুয়ে গেলেছি, একটা ইট করে শুয়ে গেলেছি ভাই। ওকে, তো লাগছে অনেক পাই রে ভাই, পা দিয়ে মারবি তুই, তোরে আমি ম্যাজিক দেবো। এনে এনে খা খা ভাই, খা এনে। ওরে ভাই, আর ওটা লাগলো না ভাই, এর ম্যাজিক লাগতেছে, আবারটা লাগতেছে না কে ভাই, কি হয়েছে ভাই? তো এটা লাগতেছে আমার কাছে, আবারটা লাগতেছে না এর কাছে, কেমনটা লাগে। কে তো সে এই ছুরি, এর যে ভয়ঙ্কর একটা ছুরি আছে, যে ছুরি দেন এরপরের ফাইটে করবো ভলকানোর সাথে। তো এই ভিডিওতেই 3, 2, 1, 0। তো ভাই ফাইটে তো ভাই সারো ভাই, টাইটানকে হারানোর জন্য ভাই প্রস্তুতি নেয়, কিন্তু এখানে ভাই এখানে খেলে দেখাচ্ছি। মার মার মার, আরে মার না, মার, আরে ভাই খালি মারছে, তো মারে তো ভাই, শুয়ে দিয়েছি ভাই, আজ শুয়ে দিয়েছি ভাই। ভাই মারতেই আছে খালি, উফ, এটা মার খাচ্ছি। আরো লাগছে, ওরা পায়ে লাগাইতে পারে নাই, নুবরা ভাই, বল কেন, নুবরা বল কেন খালি মার খাচ্ছে ভাই, আমার হাতে খালি মার খাচ্ছে ভাই। তো ভাই একটা দুটো হিট করলেই শেষ, আমি আরেকটা হিট করলেই শেষ, আরেকটা হিট করলেই শেষ, আমি শেষ। ভাই টাইমও ছিল না বেশি, আরে ভাই টাইম বেশি নাই, কেমনে আড়াই ভাই, টাইম তো বেশি নাই। যে ওই যেই ওয়েপনটার কথা বলছিলাম, ওই ওয়েপনটা নিব এখন,
এই যে এই ওয়েপনটা একবার লাগলে ভাই শেষ। কেন ফাইট? কে তো ফাইট হচ্ছে, ফাইট হওয়া শুরু হয়নি ভাই এখনো ভাই, বাকি আছে একটু। আর 2-1 সে করছে কে? আরে ভাই ফার্স্টে কতগুলা কপার কম্বো মারলি তুই, কতগুলা কম্বো মারলি তুই, এতগুলা কম্বো মারতে পারলি তুই? আরে গাদা ভাই, ভাই আমাকে ভাই তো মার দিচ্ছে ভাই, আমাকে উদু মার তো দিয়ে দিচ্ছে ভাই আমাকে। শেট শেট, টাইম আপ। শেট, এখন মানে এই ভিডিওতে আমি হারাতে পারলাম না ভলক্যানোকে, অন্য কোনো পরের ভিডিওতে হারানো হবে। তো